হ্যাঁ, এই যে লবণ যেটা বলেন, লবণগুলো 6টা গরু মিলে প্রতিদিন কতটুকু দিচ্ছেন? লবণ মিলে 6টা গরুর কমসে কম আমার 800 800-900 গ্রাম লবণ যায় 800-900 গ্রাম। এটা কি সারাদিনে? সারাদিনে। আচ্ছা। লবণ তো অনেক সময় দেখা গেছে যে একটু কম হলে গরু কিন্তু পানিও খায় না, না না না, মানে এটা পরিমাপ বুঝতে হবে যে একটা একটু বেশি খায়, একটা একটু কম খায়। একটু কম খায়। আচ্ছা, এই যে এখন যে গরুগুলো সংগ্রহ করছেন এগুলো তো 2023 কুরবানি উপলক্ষে, না? জি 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 আচ্ছা, আপনার সংগ্রহগুলো দেখি যে সবসময় একটু রেড কালার। জি জি। এগুলো সংগ্রহ করলেন কোথায় থেকে? আমি এটা করছি আমাদের এই পরিচিত মমতাজ এমপি, হ্যাঁ, তার বাড়ির সামনে যে হাটটা জয়মন্টপ, জয়মন্ডি ঘাট এন থেকে। থেকে আমি গরুগুলি সব সময় নেই। আচ্ছা, সব কি দেশি গরু? জি, দেশি গরু। দেশি গরু, এই যে এটা দেখতেছে এটাও একদম পিওর দেশি গরু। দেশি গরু সবটাই আমার দেশি। আচ্ছা, এই গরুটা কতদিন আগে নিলেন? এই গরুটা নিয়েছি আমি 4 মাস আগে। 4 মাস হলো। কত টাকা পড়ছে? এই গরুটা কিনছিলাম আমি 93,000 টাকা। 93,000 টাকা। আচ্ছা, সবগুলো তো মোটামুটি ওই রকম দামি নাকি? না, এই জায়গায় একটু কোয়ালিটি কম আছে, বেশি আছে। আচ্ছা, এই যে এইটা দেখতেছি, এইটার বয়স কতদিন হয়েছে? এইটাও কিনছি ওই একই সময়। আমি গরুগুলি কি সবসময় এক আর সপ্তাহের ভিতরে গরুগুলি আমি সবসময় এই গরুগুলির আমার এই একটা কি সবচেয়ে বেশি ভয়ঙ্কর জিনিস হলো গরু খুরা রোগ হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ। যে হাড়ি থেকে যে গরুগুলি আসে, আমি এখন 6টা গরু নিচ্ছি। এই 6টা গরুর সাথে আমি যদি আরো 2-1টা গরু নেই, আমি কোয়ারেন্টাইনে রাখবো। মানে এই গরুগুলির সাথে আমি ওই গরু দুইটা মিশাবো না কমসে কম 1 মাসের ভিতরে। আচ্ছা, কোয়ারেন্টাইনে রাখবেন, জি জি মানে জি, আলাদা ভাবে। আলাদা। এই যে আমার এই সাইডে, এই যে সাইডে জায়গা আছে, এই সাইডে আমি এই করে রেখে দেবেন যাতে হ্যাঁ, মানে ওগুলোর সাথে মিশালে না না যদি মিশবো কোনো না। ভাইরাস ওইটার থাকে। নালা, ওইটার নালা যেমন ওইটার গিরান যিনি আমার এই গরুগুলি না পায়। আচ্ছা। 1 মাসের ভিতরে ওদের সাথে সেম আবার মিশে যাইবো, তখন ওদের সাথে আমি মিশিয়ে দিই। আচ্ছা, আর এই যে গরু যে মানুষ মোটা তাজাকরণ করতেছে আসলে, দ্রুত মোটা তাজা করে বা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে মোটা তাজা করে, জি। আপনি আসলে মোটা তাজাকরণের জন্য কোন কোন খাবারগুলোর উপরে বেশি জোর দেন? না না না, যারা নাকি অতিরিক্ত, মানে আমি একটা জিনিস মনে করি যে ওরা, ওদের ভিতরে যা আমাদের ভিতরেও তা। সব আমি একটা জিনিস নিজে থেকে কল্পনা করছি যে বিলাট বা ওদের কিডনি, ওদের ফ্যাপসা, ওদের যা আছে আমাদের ওই একই কোয়ালিটির। ওদেরকে দ্রুত এইটা সেইটা এত কিছু খাওয়াই আমাদের ওদের মোটা তাজা করার মানে রিক্স এই জিনিসটার ভিতরে। অনেক সময় অনেকজনের গরু অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। আমি আমি এইটাই বলবো যে খাবার খাবার জিনিসটা হলো, আমি যদি এখন নিঃস্বা খাবার ভাত খাই, আসলে আমার খারাপ লাগবে। আর যদি আমি ভালো কিছু খাবার খাই, তাহলে আমার ঘুমও ভালো হইব, আমার স্বাস্থ্যও ভালো হইব। এত ব্যাপক মোটা তাজা কি, খালি ব্যাপক মোটা তাজা না, একটা জিনিস কি পরিপাটি সুন্দর দেখলে একজন মানুষ নেয়। যে ফিট খাওয়াইলাম, সই দিলাম, পোষ করলাম, এটা করলাম এটা করলাম, হারাম তো হারামই। তারপরেও কি ওর সাথে আমার একটা প্রতারণার সৃষ্টি হইলো, যে ওরে আমি অনেক অবৈধ জিনিসগুলো ওরে খাওয়াইলাম। এগুলা না, আমার যারা নাকি আমার আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে আমার অনেক অনেক ব্যাপক মানুষ ভালোবাসে, আমি তাদের উদ্দেশ্যেই বলবো যে ভাই, ভালো খাবার, ভালো পরিবেশ পাইলে মানুষ সুন্দর থাকে। এই গরুর ক্ষেত্রেও তাই। ভালো পরিষ্কার জায়গা বা ওদের যত্ন করলে সবসময়, এই যে আমি যেমন রাত্রে যেমন গরুগুলি এমনি করে হাঁটিয়ে দিই, আচ্ছা ওর যদি 10টা পশম যদি আগলা থাকে, এই যে পড়ে যাবে, তারপরে যে গরুগুলি প্রতিদিন আমি এভাবে হাঁটিয়ে রাখুম বা করুম, তাহলে অবশ্য ও যদি একটু স্বাস্থ্যমান কমও থাকে, তা ও কিন্তু সুন্দর। এইটা হলো আমার যে আসলে ওদেরকে যদি সঠিকভাবে যত্ন করা যায়, লালন পালন করা যায়, তাহলে ওরাও কখনো বেইমানি করবে না। না, এই এই হলো সবচেয়ে মেন কথা। এই যে কেউ আসতে পারবো না, এর বগলে কেউ আসতে পারবো না, সবাই গুতে মারবো, কিন্তু আমি এলে ও আমার গুতে মারবো না। এই দেখেন, ঠিক আছে? তাইলে ও আমার ভালোবাসা জিনিসটা কিন্তু বুঝছে। তাইলে ও আমার সাথে করবো না আর কি। এই আসলে ও আমার সাথে বেইমানি করবো না, এটা আমার ভালোবাসা। আচ্ছা, গরু মানে সংগ্রহ বা সিলেক্ট করতে গেলে আসলে কি কোন ধরনের গরুগুলো সংগ্রহ করা উচিত? আমি আসলে একটা জিনিস দেখাইতেছি, এই থাম, আমি একটা জিনিস অবলম্বন করাইতেছি, একটা জিনিস আপনি দেখাবো। আমি যে কথাগুলি বারবার বলি, এই গরুটা আমার আল্লাহর রহমতে অনেক বড় হইব, ঠিক আছে? ওর আচ্ছা। ভাবটা তো ভালো, ওর হাতে পায়ে, লাম্বায়, মুখে
সব দিক দিয়ে কিন্তু ও বড় হইব। আচ্ছা ও অনেক গতিশীল। ও ওর পরে সেম কোয়ালিটি, ও যদি ওরে কম দাম দিয়ে কিনে থাকি, ওরে বেশি দাম দিয়ে কিনে থাকি, কিন্তু আমার প্রাইস ও বেশি দিব। এটা হলো প্রথম। ওরে আমি বেশি দাম দিয়ে কিনছি, ওরে কিনছি 90,000 টাকা দেয়, কিন্তু 90,000 টাকা দিয়ে কিনছি, কিন্তু ও ওর সাথেই আসবে, ওর আচ্ছা সা- ও ও সাথের জোড়াই হবে। আমি এই গরুটা কিনছি 1,00,000 টাকা দেয়, 1 লক্ষ টাকা দেয়। আচ্ছা এই গরুটা কতখানি গতিশীল, কতবারে লম্বা, আচ্ছা বা কি একটা ফেস, ওর মুখের সাথে ফেস গরুটা দেখতে দেখতে, সুন্দর। হ্যাঁ, কতবারে লম্বা। ও যদি ইচ্ছা করে যে আমার ভালোবাসা যদি মানে নেয়, ও আরো কমসে কম মেতায় নচেব, ও পাঁচা বুটি দিয়ে ফিট হবে, তখন আমার গরুটা কিরকম একটা কোয়ালিটির গরুটা এ অনেক বড় হইব। এই হলো এরা এদের এর সাথে পারবে না, আচ্ছা ওর অনেক এটাই। আবার এই গরুটা আমার যদি ও অনেক সুন্দর, হুম ওর নাকে মুখে সবকিছু অনেক সুন্দর, পাছা ফিক্সার বডিতে খুবই সুন্দর, ঠিক আছে। হুম কিন্তু এই গরুটা কিনছি আমি ই দিয়ে, এই গরুটা কিনছি 93,000 টাকা। 93,000 টাকা হ্যাঁ, তাহলে আচ্ছা ও এই সাইজের, এই ধরনের, ও সুন্দরে ওর সাথে কেউ পারবো না। যদি কোনো সুন্দর মনের মানুষ থাকে যে আমি সুন্দর কোরবানি দেবো, ওরে 100-100-র ভিতরে 90 জন ওরে চয়েস করবো। আর একটা জিনিস, শখের অনেক মানুষ আছে যে আমি ছোট থাক সুন্দর কুরবানি দিব, এরকম নিয়ত অনেকজনে করে, যে আসলে সবাই সুন্দর কুরবানি দেওয়া আছে, এটা কিন্তু কুরবানি জিনিসটা আমরা বুঝি না, কিন্তু যে বুঝে সে, এটা হলো একটা সিন্নি কুরবানি জিনিসটা, মানে আল্লাহর নামে শহীদ করে দেওয়া। তাহলে আমি চামু যে এই সুন্দর একটা জিনিস, সবসময় আল্লাহ কইছে বলে সুন্দর জিনিস কুরবানি করার জন্য, তাইতে আমি সুন্দর গরু কিনি। আর ওই ওরে কিনছি, ও কিন্তু বড় হইব না, বড় হবে না না, আচ্ছা তার ও- মানে ওর ওর বৈশিষ্ট্য হলো ও হ্যাঁ। সুন্দর ও সুন্দর, কিন্তু আচ্ছা ও বড় হইব না, কিন্তু ও সুন্দরের কোনো অভাব আছে? না 100 জনের ভিতরে 99 জনই কইব কি একটা গরু, যদি হইতে ছোট হয়ে থাকে, এটা হইলো সুন্দরের চয়েস, কিন্তু ওর তুলনা ওর সাথে ওরে দিতে হবে। আচ্ছা, কিসের কারণে? ও বড় হইলে কি হইব, ও সুন্দরের রেবেলে, পাছায়, নদীতে, মাথায়, কোন দিক দিয়ে কিন্তু ওর অভাব নাই। অভাব নেই যে একজন মানুষ দেখলে কব সাদা ছোট হইলে কি হইব, খুব সুন্দর। এই হইলো ওরে, আমি জানি ওইতে অনেক বড় হইব না, তারপরেও ওরে আমি নিছি। আচ্ছা বড় হবে না কিন্তু একটু গ্রোথ ট্রোথ তো হ্যাঁ, ভালো হবে খুব সুন্দর, খুবই ওরে দেখতে সুন্দর। হাটের ভিতরে যায় আমি ওরা সুন্দরের জন্যই কিনছি, তাই যারা খরিদ করবো ওরা ওইভাবেই নিব। ওইভাবে ওই সময় আমার ওই ব্যালেন্সটাই সেরে সুন্দরের দিক দিয়ে, তখন যদি 10-5 হাজার টাকা ব্যালেন্স থাকে, সুন্দরে কিন্তু ওই ব্যালেন্সটা রাখবে না, ভাঙিয়ে দিব, ওই আর কি, ওই ভালোবাসা। আবার এই যে একটা নিছি, এটা নিচে হইলো 59,000 টাকা দেয়। এর নেওয়ার কারণে কি দেখেন, যদি ওর কালার আর ওর কালারে কত একটা সৌন্দর্য মিল, যদি কোনো সঠিকের শৌখিনদার এসে কয়, আমি একজোড়া বাছুর মুজি সবচেয়ে সুন্দর, তাহলে কিন্তু ও আসবো, ও কিন্তু ওর সাথে চলে আসতেছে। ওর 59,000 নিয়েছি, ওর চাইতে ওরা যদি 10,000 পাইস নাই কমে দিব, কিন্তু ওর সাথেও যায়। হ্যাঁ এই হইলো আমার মনের হিসাব। আচ্ছা তাই এই যে এত কল্পনা করে ক্রেতাদের কথা মাথায় রেখে সুন্দর সুন্দর জিনিসগুলো সংগ্রহ করেন, আসলে এইটা কিন্তু সাধারণত সবাই করে না না, তাই না? আর আপনার এর মধ্যে তৃপ্তিটা কি আসলে? আমার তৃপ্তি, আমি আগেও যা বলি এখনো তাই বলতেছি, আমার একটা তৃপ্তি মানে সবসময়। এই তারিখে একটা গরু, আমার গরুগুলি একটা ভিডিওর ভিতরে আছে, তা আমি ওর নাম দিয়েছিলাম সিংহ। ও যে শুনে কেন থেকে বাইরে গেল গরুটা, আর গরুটা কিনা ছিল 1,07,000। মানে এর আগে প্রতিবেদন করছিলাম না, এই গেছে বছর যে আপনি আসেন নাকি, গরুটা আমার এখান থেকে বাইরে গেল, গরুটা সিংহ, আমি নাম দিয়ে দিলাম, চলে যাও হাটে। তাই এক ছাড়াইছে বলে গরুটা মোটামুটি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার গরু তো গাজল খায় না, গরু এই কিছুদিনের ভিতরে আমার গাজল মনে হয় 1 দিনের ভিতরে থেকে গাজলটা এসে পড়বো। আমার গরু সবসময় বেশি, মানে গাজরটি বেশি আমার গরুতে খায়। তাই তখন হাটে যায় আমার প্রশ্নগুলো, গরু এরকম করতেছে কে? আমাকে স্যার বাড়ির ভিতরে কারেন্ট গেলে না, পোলাপানের শুদ্ধ গাল পরে কারেন্ট না লাগে। আমার গরুগুলো তো ফ্যানের ভিতরে ছিল, একটু গরম পাইছে, হাঁপাইতেছে, কয় না কিছু খাওয়াইছো নাকি? তা আমি বললাম স্যার সকালবেলা নাস্তা করছেন কি দিয়ে? বললো কেন? আমি কেন বলেন একটু, কি দিয়ে করছেন, আপনি জানেন? বললো জানি।
তা আমি কইলাম, স্যার আপনি যদি জানেন যে সকালবেলা নাস্তা করছেন কি দিয়ে, আর আমার গরুগুলি 8 মাস পালন লালন করছি, কয়ক তো কি খাবার খাইছে আমি জানি, তাহলে আপনার কাছে তো আমার বইলে এখন আমি আমি বললুম যে গোলটির ভিতরে খাইতেছে, আমার গরুর ভিতরে খাইতে, আপনি তো আমার কথাটা নিবেন না। তখন বললো, এই ছেলে এদিকে আসো, গরুর দাম তো বলবে না। আমি কই না। সে আমার 2,15,000 টাকা হাতের ভিতরে দিল। আমি এখন মানে আমি নাই, 2,15,000 টাকা দিল। আমি আস্তে করে কইলাম কি, আমার ছোট ভাই ক্লাস ছিল, আমি বললাম গরুটা যে হাসিল করে দিয়ে আসো। একটা শব্দ আমি তার সাথে আর করিনি, খালি আমার বললো, এই ছেলে এদিকে আসো। টাকা দিছে, হাসিল করে দিয়েছি, আমি কোনো দামই চাইনি। তাই আমার খুব ভালো লাগছে, মানে এরকম সব মানুষ মানে একত্র হয়ে গেল মিরপুরের ভিতরে। আমার ডুগা সাইডে বাইডে যাচ্ছে, এখন বেঁচে বেলায় দিছে গরুর দুটাই। তাই এইভাবে এই হইলো আমার মানে আমার শখ। আচ্ছা খুন ভাই, আমরা যেটা জানি যে অনেক প্রবাসী ভাই বা অনেক প্রবাসী বন্ধু আছে আপনার, তাই না? তো তারা কিন্তু আপনার এই প্রতিবেদন দেখে অনেকটা খুশি হয়েছে এবং তারাও কিন্তু ভবিষ্যতে খামার করতে চায়। আসলে প্রবাস জীবনটা কেমন, বা প্রবাসের চেয়ে গরু পালন করে মানে স্বাবলম্বী হওয়া সম্ভব কিনা, সেই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? এই আমার তো মনেই ছিল না। যাই হোক, আমার কিন্তু বিরাট একটা দুঃখের জায়গা আছে। বিশেষ করে প্রবাস যারা থাকে, আমার অনেক বন্ধু বান্ধব, আসলে তাদের আমি মিস করি, অনেকজনের দেখি নেই, বা অনেকজনে আমার টেলিফোন করে কথা শুনে বা আমারে ভালোবাসে। আমি যে আসলে তাদের জন্য যদি আমার বাড়ির চারপাশ দিত, আমি তাদের জন্য যে কি করতাম এটা ভাষা প্রকাশ করার মতো না। কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব আছে সৌদি আরব, সিঙ্গাপুর, লন্ডন থেকেও করে, তারপরে মালয়েশিয়া, বিভিন্ন রাষ্ট্র থেকে। কিন্তু আমি তাদের অনেক ভালোবাসি। তারা 2-3 জন লোক দেশে আইছিল, গুলো লালন পালন করে লাভবান হয়েছে, তারা যাইতে চাইছিল না। আমার নিজের কথার জন্যই তারা গেছে প্রবাসে। আবার আমি বলছি, ভাই তোমরা আরেকটু মেহনত কইরে, সবাই তো হারের কথা বলে, কেউ বলে 10 লাখ, কেউ বলে 8 লাখ, কেউ বলে। আমি কই এটা দিয়ে হইব না ভাই। আমি অনেকজনের রিকোয়েস্ট করে আবারও বিদেশে পাঠাইছি যে তোমরা আসো, আর একটু পুঁজি নিয়ে সবাই গরু লালন পালন করবে। তাই প্রবাসে আমি আসছিলাম দীর্ঘ 18 বছর। আসলে প্রবাসীদের জন্য সবসময় আমার অন্তরটা অনেক কান্দে। এখন তাদের জন্য আমি একটা মেসেজ সবসময় দিয়ে রাখি, ভাই যদি তোমাদের মনে অশান্তি লাগে, তাহলে তোমরা, মন যদি আমার ভালো না থাকে, খাবার ভালো লাগবে না, দুনিয়া ভালো লাগবে না, দুনিয়া ছেড়ে তুমি আমি হয়তো মরণের আর কয়দিন বাকি। আমি চাই না যে তোমরা বাল বাচ্চার ভালোবাসা থেকে বা স্ত্রীর ভালোবাসা থেকে তোমরা দূরে থাকো, আমি চাই না। কিন্তু দেখো, সবার তো সবকিছু সম্ভব না। দারিদ্রতা জিনিসটা, আজ বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য, ঘর করার জন্য প্রবাসীরা থাকে। তাই আমি প্রবাসীদেরকে একটা কথা বলবো, ভাই তোমরা নিজের জন্য তো কষ্ট করো না, কষ্ট করো ফ্যামিলির জন্য। তাই তোমরা যাদের নাকি মানে অর্থ আছে, এই যে কিছুদিন আগে একটা নিউজ, এক বন্ধু অনেক পয়সা, কমসে কম 2-4-20-30 কোটি টাকা কামাইছে আমাদের এই পাশে। তাই বাড়ি আসবে, ছুটি কাটা, বাড়ি একবারে বাড়ি চলে আসবো, মানে গেছে বাড়ি চলে আসবো, কিন্তু সে ওই সৌদি আরবে মারা গেল। তাইলে আর সম্পত্তিও দেখা হইলো না, বা বাল বাচ্চা বৌদ্ধদের ভালোবাসাটাও নেওয়া হইলো না। টাকা চাহিদা জীবন বৈরী থাকবে যদি 100, 200, 500 কোটি টাকার মালিক হইল। কিন্তু আমি মনে করি যে মরণের আর কয়দিন বাকি। তাই দুনিয়া ছেড়ে সবারই যাইতে হবে। তাই না, আপনার কথাগুলো বুঝলাম, কিন্তু ঘটনা হলো প্রবাস থেকে এসে গরু পালন করে কি আসলে প্রবাসের চেয়ে বেশি ইনকাম করা সম্ভব? এইটা, হ্যাঁ, মূল্যবান কথা। তাই এইটা হইলো যে প্রবাস থেকে এসে এখন একজন মানুষে 50,000 টাকা মাসে কামাইতেছে। আসলে একটা গরুতে মাসে 10,000, 15,000 টাকা একটা, যে এই গরুটা আমার যদি 2 লক্ষ টাকা বিক্রি করি, আমার এই গরুটার খরচ হবে 1,30,000 টাকা ইন টোটালে। তাহলে আমার প্রফিট হবে কত? 70,000 টাকা। তাহলে দেখা গেল আমার 6টা গরুতে 2.5 লাখ থেকে 3 লক্ষ টাকা প্রফিট হবে। ভালো একটা প্রশ্ন করছেন আমারে। তখন বিদেশ থেকে কামাইলাম আমি 10 লক্ষ টাকা, কিন্তু আমার এনে প্রফিট হবে কত? 10টা গরুতে 50 করে থাকলে 5 লক্ষ টাকা, একটা কথা দেখালাম। কিন্তু বিদেশের সমান
প্রফিট। আবার অনেকজনের দেখা গেছে 10 থেকে 15 হাজার 20 হাজার টাকার জন্য প্রবাসে পড়ে রয়েছে, 10 থেকে 15 হাজার টাকার জন্য প্রবাসে পড়ে রয়েছে। সবাই তো আর এক ব্যালেন্সে চাকরি করতে পারে না। তাইলে এই আমি বলছি কোনটা, যে গরু লালন পালন করা এটা পরিশ্রমের কাজ। নিজে পরিশ্রম করলে কি, আমি পরিশ্রম করি, আমার বাল বাচ্চা নিয়ে থাকি, খাই দাই চলাফেরা করি, মনের শান্তি। কিন্তু হয়তো আমার মতো তো সবাই হইতেও না পারে। কিন্তু আমার কিছু কিছু বন্ধু বান্ধব আছে, তাদের আমি বলছি, তোমরা যদি গরু লালন পালন করো তাহলে তোমরা নিজের চয়েস দেখে গরু কিনো, আর তোমাদের সবাই আল্লাহ লাভবান করবে। এইটাই আমার দোয়া।